নমস্কার বন্ধুরা, WBMG ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। তো আজকের ভিডিওতে আমি যে বিষয়টি আলোচনা করব সেটি হলো কোম্পানির পোলট্রি ফার্মের ইনকাম এবং নিজের পোলট্রি ফার্মের ইনকামের পার্থক্য। তো আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। আর বেশি কথা না বলিয়ে শুরু করছি আজকের ভিডিও। পোলট্রি ফার্মের ইনকাম নিজের টাকায় যখন আপনি করবেন তখন সেটা একরকম ইনকাম হয় এবং কোম্পানির মুরগি চাষের ইনকাম আরেক রকম হয়। পোলট্রি চাষের ইনকাম কখনোই স্থির হয় না, কখনো কম হয়ে থাকে আবার কখনো বেশি হয়ে থাকে। তাহলে চলুন দেখিয়ে দিই কোম্পানি এবং নিজের চাষের ইনকামের পার্থক্য। কোম্পানির পোলট্রি চাষ যদি আপনি করেন তাহলে শীতকালে বেশি টাকা ইনকাম হয় আর গরমকালে একটু কম ইনকাম হয়। আর যদি আপনি নিজের টাকায় করেন তাহলে পোলট্রির রেট বেশি থাকলে ইনকাম হবে, আর যদি না থাকে তাহলে একটু কম ইনকাম হবে। 2 নাম্বার হলো 1000 পোলট্রিতে কোম্পানির মুরগি চাষ করলে 10,000 থেকে 22,000 টাকা অবধি পাওয়া যায়, কিন্তু নিজের টাকায় যদি আপনি করেন তাহলে 1000 পোলট্রিতে 15,000 থেকে 65,000 টাকা ইনকাম করা যায়। 3 নাম্বার পয়েন্ট হলো কোম্পানির মুরগি চাষ যদি আপনি করেন এখানে খরচ 1000 পোলট্রিতে মাত্র 2000 টাকার ভুসি এবং 500 টাকা থেকে 700 টাকা লাইনের বিল, চুন, পেপার, এর থেকে বেশি কিন্তু খরচ হয় না। আর যদি আপনি নিজের টাকায় করেন তাহলে আপনাকে বাচ্চা থেকে শুরু করে দানা, ভুসি সব কিছু আপনাকে নিজেই কিনতে হবে। এখানে 1000 বাচ্চার দাম 35,000 টাকা, ফিড কিনতে হবে আপনাকে প্রায় 95,000 টাকার, মেডিসিন 2,000 টাকা, ভুসির খরচ 2,000 টাকা। তো এটা সবসময় সমান হবে না, কখনো কম হবে কখনো বেশি হবে, কারণ এগুলির রেট কখনো নিচে আসে কখনো আবার উপরে চলে যায়। তাহলে মোট আপনার খরচ পড়তেছে 1000 পাখিতে 1,35,000 টাকার মতো। কোম্পানি আপনাকে কোস্টিংয়ের উপর পেমেন্ট করবে, সুতরাং স্ট্যান্ডার্ড কোস্টিং যদি আপনার হয়ে থাকে তাহলে আপনাকে 1 কেজি মাংসতে 7 থেকে 7.5 টাকা অবধি দেবে। তো কোস্টিংয়ের হিসাবটা যদি আপনারা না জানেন তো আমি কোস্টিংয়ের বিষয়ে একটা আলাদা ভিডিও বানিয়ে দেব। কোম্পানির ক্ষেত্রে মুরগি বিক্রি করার কোনো ঝামেলা থাকে না, কিন্তু নিজের ক্ষেত্রে একটা বড় ঝামেলা হয়ে থাকে মুরগি বিক্রি করা। কোম্পানির ক্ষেত্রে লসের হার খুবই কম, কিন্তু আপনার নিজের ক্ষেত্রে যেমন লাভ বেশি হয় তেমনি লসের হার কিন্তু একটু বেশি হয়। তবে সব সময় যে লস হবে সেটা না, বছরে 6টা লটের মধ্যে হয়তো একটা হবে অথবা 2টা হবে। তো এই ছিল আজকের ভিডিও বন্ধু। ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে বেল আইকনটি অল করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।